ওয়েলকাম গাইস, আজকের এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যাদের বাজেট খুবই মিনিমাম এবং এই মিনিমাম বাজেটে থেকে এমন একটি গেমিং পিসি বিল্ড করতে চায় যেটি দিয়ে যে কোনো ট্রিপল এ টাইটেল গেমস 1080p আপ টু প্লেয়েবল এফপিএস এ খেলতে পারে। সো গাইস, আমি রেকমেন্ড করবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ ভিডিওটি শেষে আমি গেমিং বেঞ্চমার্ক ইনক্লুড করে দিয়েছি। সেগুলি দেখলে তোমরা বুঝতেই পারবে যে পিসিটা কীরকম পারফরমেন্স তোমাদের প্রোভাইড করবে। সো গাইস, চলো বেশি দেরি না করে এবার ভিডিওটি শুরু করা যাক। গাইজ প্রথমেই একটি কথা বলে রাখা দরকার, এই বিল্ডটা সম্পূর্ণ এপিইউ বেসড পিসি বিল্ড। অর্থাৎ গাইজ এই বিল্ডে আমি কোনো ডেডিকেটেড জিপিইউ ব্যবহার করিনি, কারণ গাইজ বাজেটের কথা মাথায় রেখে আমি যদি কোনো ডেডিকেটেড জিপিইউ আপনাদের রেকমেন্ড করতাম সেক্ষেত্রে গাইজ 50% টাকাই আমার জিপিইউর পিছনে ইনভেস্ট করতে হতো। সো গাইজ এই বিল্ডে আমি এপিইউকেই কাজে লাগিয়েছি। বাট গাইজ আমি রেকমেন্ড করবো ফিউচারে যদি পারো তাহলে গাইজ একটি গ্রাফিক্স কার্ড নিয়ে নিও। সেক্ষেত্রে গাইজ আমি রেকমেন্ড করবো তোমরা যদি সেকেন্ড হ্যান্ডও নিতে যাও না, একটা 1050 Ti অ্যাটলিস্ট নিও, কারণ এর নিচে নিলে গাইজ তোমাদের যে গেমিং এক্সপিরিয়েন্স থাকবে ওর থেকে এপিইউ পারফরমেন্স বেশি অ্যাপ তোমাদের প্রোভাইড করবে। সো গাইজ আমি রেকমেন্ড করবো যদি তোমরা কোনো গ্রাফিক্স কার্ড নিতে চাও, অ্যাটলিস্ট যদি নিউ বাই করো তাহলে গাইজ 1650 সুপার নিও, আর যদি সেকেন্ড হ্যান্ড বাই করতে চাও 1050 Ti এর নিচে কোনো কার্ড নিও না। সো গাইজ চলো এবার সরাসরি বিল্ডের দিকে যাওয়া যাক। সর্বপ্রথম গাইজ এই বিল্ডে যে প্রসেসরটি ইউজ করেছি সেটি হলো AMD Ryzen 3 3200G, যেটি হলো একটি 4 কোর এবং 4 থ্রেডের প্রসেসর, এবং এর বেস ক্লক ফ্রিকোয়েন্সি হলো 3.6 GHz এবং ম্যাক্স বুস্ট ক্লক ফ্রিকোয়েন্সি হলো 4 GHz। এছাড়াও গাইজ এতে তোমরা 6 MB ক্যাশ দেখতে পাবে এবং এর TDP হলো 65W। এছাড়াও গাইজ এতে তুমি ডুয়েল চ্যানেল মেমোরি সাপোর্ট দেখতে পাবে, যেহেতু একটি M4 সকেট বেসড প্রসেসর সেহেতু তুমি AMD 300 বা 400 সিরিজের মাদারবোর্ডের সাথে আরামসে এই প্রসেসরটি ব্যবহার করতে পারবে। এছাড়াও গাইজ এতে তুমি যে ইন্টিগ্রেটেড আইজিপিউটি দেখতে পাবে সেটি হলো AMD Radeon Vega 8। এই এপিইউতে তোমরা যে কোনো ট্রিপল এ টাইটেল অ্যাটলিস্ট 720p রেজলিউশনে হলেও না প্লেবেল এপিইউস এর সহিত খুব ভালোভাবে খেলতে পারবে। নেক্সট গাইজ এই বিল্ডে যে মাদারবোর্ডটি ইউজ করেছি সেটি হলো MSI A320MF Pro Max মাদারবোর্ড, যেটি হলো একটি M4 সকেট বেসড মাইক্রো ATX মাদারবোর্ড। অর্থাৎ গাইজ তোমরা যদি চাও AMD ফার্স্ট সেকেন্ড এবং থার্ড জেনারেশনের যে কোনো প্রসেসর এই মাদারবোর্ডে তোমরা ইউজ করতে পারবে। এছাড়াও গাইজ এই মাদারবোর্ডে তোমরা ডুয়েল চ্যানেল DDR4 মেমোরি সাপোর্ট দেখতে পাবে, ফলে তোমরা যদি চাও 3200 মেগাহার্টজের র্যামও এই মাদারবোর্ডে ইউজ করতে পারবে। আর সবথেকে দরকারি যেটা সেটা হলো এই মাদারবোর্ডে M.2 স্লট দেখতে পাবে, অর্থাৎ তোমরা এই মাদারবোর্ডে একটি M.2 SSD লাগাতে পারবে, ফলে তোমাদের সিস্টেমের যে পারফরমেন্স থাকবে সেটি খুবই ফাস্ট এবং স্মুথ থাকবে। নেক্সট গাইজ এই বিল্ডে র্যাম হিসেবে ইউজ করেছি কিংস্টন HyperX Fury DDR4 3000 মেগাহার্টজ র্যামের 8GB একটি স্টিক। যেহেতু গাইজ এটি একটি বাজেট বিল্ড, এর জন্য গাইজ আমি 8GB র্যামের একটি মাত্র স্টিকই ইউজ করেছি। ফিউচারে গাইজ তোমরা আপডেট করে নিও, পারলে আর একটা 8GB র্যামের স্টিক লাগিয়ে নিও। নেক্সট গাইজ এই বিল্ডে স্টোরেজ ডিভাইস হিসেবে ইউজ করেছি WD Green M.2 240GB SSD। গাইজ আমি চাইলে হার্ড ডিস্কও ইউজ করতে পারতাম, বাট গাইজ এই বাজেটের ভিতরে আমি SSD এবং হার্ড ডিস্ক একসঙ্গে দুটো ইনক্লুড করিনি। সো গাইজ তোমরা চাইলে SSDর সঙ্গে আর একটা হার্ড ডিস্কও নিয়ে নিতে পারবে। গাইজ আমি রেকমেন্ড করবো তোমরা যদি একটু বেশি ডেটা স্টোর করতে চাও তাহলে গাইজ SSDর সাথে একটা হার্ড ডিস্ক নিয়ে নিও, তাহলে তোমাদের ডেটা স্টোরে কোনো রকম প্রবলেম হবে না। নেক্সট গাইজ এই বিল্ডে পাওয়ার সাপ্লাই হিসেবে ইউজ করেছি অ্যান্টি স্পোর্টস VS500L ভ্যালু সিরিজের পাওয়ার সাপ্লাই, যেটি গাইজ এই বাজেটের ভিতরে থেকে ওয়ান অফ দ্য বেস্ট পাওয়ার সাপ্লাই তোমরা বলতে পারো, এবং এই সিস্টেমকে পাওয়ার দেওয়ার জন্য এই পাওয়ার সাপ্লাইটি মোর দ্যান এনাফ। নেক্সট গাইজ এই বিল্ডে ক্যাবিনেট হিসেবে চুজ করেছি অ্যান্টি স্পোর্টসের আইস 120AG মিড টাওয়ার গেমিং ক্যাবিনেট। গাইজ এতে তোমরা ATX মাইক্রো ATX বা মিনি ITX এর মতো মাদারবোর্ড ইউজ করতে পারবে, এবং এই বিল্ডের জন্যে এই ক্যাবিনেটটি ওয়ান অফ দ্য বেস্ট বাজেট ক্যাবিনেট তোমরা বলতে পারো। এতে গাইজ অল্প 8GB স্ট্রিপও দেখতে পাবে। ওভারঅল গাইজ এই বিল্ডের জন্য এই ক্যাবিনেটটি পারফেক্ট, বাট তোমরা যদি চাও অন্য কোনো ক্যাবিনেট ইউজ করতে তাহলে গাইজ তোমাদের মন মতো ক্যাবিনেট তোমরা চুজ করে নিও এই বাজেটের ভিতরে। যেহেতু গাইজ এটা একটি বাজেট বিল্ড, এর জন্য আমার বাজেটের ভিতরে থেকে সমস্ত কম্পোনেন্টগুলি চুজ করতে হয়েছে, এর জন্য কোনো আমি ডেডিকেটেড জিপিইউ ইউজ করতে পারিনি। বাট গাইজ আমি রেকমেন্ড করব অবশ্যই ফিউচারে তোমরা একটি ডেডিকেটেড জিপিইউ নিয়ে নেবে, সেক্ষেত্রে তোমাদের যে গেমিং এক্সপিরিয়েন্স থাকবে তাতে হিউজ বুস্ট দেখতে পাবে। সো গাইজ এখানে বিলটি সম্পূর্ণ হলো, এবার আসা যাক বিলিংয়ের দিকে, এবং বিলিংয়ের পরে আমি তোমাদের সরাসরি বেঞ্চমার্কগুলি শো করে দেবো, তাহলে গাইজ বুঝতে পারবে এই পিসি থেকে তুমি কী রকমের পারফরমেন্স পেতে চলেছো। গাইজ এখানে যে প্রাইস লিস্টটা আমি শো করেছি, তোমরা যদি অনলাইন বা অফলাইন দু জায়গা থেকেই কিনতে যাও না, এই প্রাইস রেঞ্জের ভিতরেই সমস্ত কম্পোনেন্টসগুলি তোমরা দেখতে পাবে। বাট গাইজ আমি রেকমেন্ড করবো অনলাইনের থেকে তোমরা অফলাইনে কিনো,
সেক্ষেত্রে গাইজ তোমাদের যে কম্পোনেন্টটি থাকবে সেটা গাইজ তোমরা ভালোভাবে দেখে কিনতে পারবে। চলো গাইজ এবার আসা যাক বেঞ্চমার্কের দিকে। Care package being delivered. Incoming care package. I love loot. Map show was spread out a bit much. আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং অবশ্যই কমেন্টে জানিও যে নেক্সট কোন বিষয়ের পর ভিডিও তোমাদের লাগবে। সো গাইস দেখাচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ অবধি খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।